বিকালের পর কেন জানি একটু বেশি ক্ষুধা লাগতেছিল, আর চিন্তা করলাম একটু ডিফারেন্ট কিছু বানাই ফেলি যেটা খাইতেও মজা হবে আর বেশি প্যারাও নিতে হবে না। আজকের রেসিপিটা কিন্তু একদম তাই, মানে ঝটপট হয়ে যাবে, আপনার তেমন কোনো ঝামেলাও করার দরকার নাই। আর দেখতেই পাচ্ছেন এই স্ন্যাক্সটার কি পরিমাণ মানে অ্যাট্রাকটিভ লুকস আসছে। আর শুধু এটা যে দেখতেই সুন্দর হয়েছে তা কিন্তু না, খাইতেও হয়েছে ফাটাফাটি। আপনাদের ভাইয়া আমাকে বলছিল এটা কি খাওয়াইলা, এত মজা, আমি তো এটার ফিদা হয়ে গেছি। সো বুঝেন অবস্থা। যেই হোক, আমি ফ্রিজে আমার চিকেন পুর করা ছিল, সেখান থেকে প্রায় 1/4 কাপের মতো চিকেন পুর নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম টমেটো সস। আমি এখানে নিয়েছি প্রায় 1 টেবিল চামচের মতো হবে, 1 টেবিল চামচের বেশিই আছে। আর তার সাথে দিয়ে দিচ্ছি ওই যে কয়েকদিন আগে আপনাদের সঙ্গে মেয়োনিজ রেসিপিটা শেয়ার করেছিলাম, এটা কিন্তু এগলেস মেয়োনিজ। আমি এটা দুধ দিয়ে বানিয়েছি, এতটাই মজা হয়েছে খেতে। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চেক করতে ভুলবেন না। যাই হোক, বাসায় 2টা বান ছিল, এটা বার্গার বান। আমি অথবা আপনারা কিনতেও পারেন বাইরে থেকে, অথবা বাসায়ও কিন্তু বানিয়ে নিতে পারেন। আর আপনারা চাইলে এই বার্গার বানের রেসিপি কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমারও হোমমেড বার্গার বান অনেক মজা হয়, তবে এটা আজকে হোমমেড না, বাইরে থেকে কিনে নিয়ে আসছি। সো এখন যেটা করব, বানটা আমি কি করছি, একটা ছুরির সাহায্যে আমি ওপর থেকে দেখতে পাচ্ছেন কিভাবে কেটে ভিতরের অংশগুলো ফাঁকা করে নিচ্ছি। এভাবে, ঠিক এভাবেই আমি করে নিয়েছি, আপনারাও এভাবেই করার চেষ্টা করবেন। এখন যেটা করব, আমি এই বার্গার বানগুলোর মধ্যে ফার্স্ট লেয়ারিং করব মজরেলা চিজ দিয়ে। সো এটা একটু চিজি করার জন্য আমি এই কাজটা করছি, তবে আপনারা চাইলে কিন্তু এই মানে স্টেপটা স্কিপও করতে পারেন। তবে এটা চিজ দিলে যেটা হবে, একটা চিজি ফ্লেভার আসবে, চিজি টেক্সচার আসবে, খাইতে বেশি মজা লাগবে। সো বাসায় থাকলে এটা ইউজ করতে পারেন। অ্যান্ড ইটস টাইম ফর দ্য সেকেন্ড লেয়ার। আমি একটু আগেই যেই চিকেনের পুরটা মেয়োনিজ এবং টমেটো সস দিয়ে মেখে রেখেছিলাম, সেটা কিন্তু বার্গার বানের মধ্যে স্টাফিং করে দিচ্ছি। বেশি করে স্টাফিং করেছি যাতে খেতে বেশি মজা লাগে। সো ওপর দিয়ে দিচ্ছি আবারও মজরেলা চিজ, এটা আমার ইচ্ছা মতো দিয়েছি। লাস্ট বাট নট দ্য লিস্ট, অরিগ্যানো সামান্য স্প্রিঙ্কল করলাম। ওভেনে বেক করেছি 180 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে মাত্র 20 মিনিটসের জন্য। অ্যান্ড হিয়ার ইউ গো মাই চিজি পিজি ইভিনিং স্ন্যাক্স রেডি টু সার্ভ। আর এই ইভিনিং স্ন্যাক্সের একটা মজার দিক হলো, আপনারা কিন্তু চাইলে এটা চুলাতেও তৈরি করে নিতে পারেন। একটা ফ্রাই প্যান অথবা তাওয়াতে এই বার্গার বানটা দিয়ে স্টাফিং করে দিলেন, তারপরে একদম লো আছে বা একদম মিডিয়াম আছে এটাকে 10 মিনিট বা 15 মিনিটের জন্য চুলাতে রাখতে হবে। বুঝবেন কিভাবে এই স্ন্যাক্সটা একদম রেডি, যখন ওপরের চিজটা গলে যাবে, অথবা চিজ যদি না ব্যবহার করেন সেক্ষেত্রে নিচের সারফেসটা একটু ক্রাঞ্চি টাইপ হবে বা শক্ত হয়ে যাবে, ব্রাউন কালার চলে আসবে, তখন কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে পারেন। আলহামদুলিল্লাহ, এই চিজি স্ন্যাক্সটা যে এতটাই মজা হয়েছিল, আমি যখন বাইট নিচ্ছিলাম এক একটা, আমি মানে থামতেই পারছিলাম না, একটার পর একটা বাইক নিতেই আছি। If you like my today's recipe, then please subscribe my YouTube channel and follow my FB page. Allah Hafiz. Assalamu alaikum.